আসসালামু আলাইকুম গাইজ। আজকে ইলিশ কারি বানাইমু। আপনারা দেখবা কেমনে ইলিশ কারি বানানি হয়। ওখান আমি স্পাইস দিমু, লবণ আন্দাজ মতো দিবাই। আইনের মাঝে আছে ধনিয়া, জিরা, অলৈদ, মরিচ, বাখর সবটা আছে এর মাঝে আমার মিক্স করা। তোরা যারা অলৈদ এক্সট্রা এড করে নিলাম আর মরিচ তোরা এড করে নিলাম। এখন ফ্রাই করমু। ও সবটা স্পাইস দেওয়ার পরে উমালাল মাখাইয়া রাখছি। এখন বিরান করমু। ও তেল গরম হয়ে গেলে দিলেই লাই বিরানো মাছটা। ও এখন ফ্রাইর ও আমি খাচ্ছি রসুন, পেঁয়াজ আর মরিচ। ও রসুন দিলাইলাম, তেল টানার পরে রসুন দিলাইলাম। রসুন টানার পরে পেঁয়াজ চারিল্লাই, পেঁয়াজ চারার পরে পরিমাণ মতো লবণ দিবা। ওখান দিলেই মো স্পাইস স্পাইস মো জানি লাগবো। আমার মিক্স পাউডার বানাইছি আমি। আমার মরিচ মিক্স পাউডার অলরেডি অলৈদ আছে, এরপরে তুরা দেওয়া লাগে আন্দাজ মতো। তো আপনার মরিচ দিবা। স্পাইস কিছু বুনার পরে তুরা কাঁচামরিচ দিলেই বাই, আর একটা টমেটো দিলেই বাই। দিলেইলে কারির টেস্টটা বাড়বো। ও এখন ছাড়ি দিমু মাছ। স্পাইস বুনি লেছি, বুনার পরে এখন মাছ ছাড়ি দিমু আস্তে আস্তে। মাছ ছাড়িয়া তুরা সময় রাখিয়া কষাইলেই বুনিলেইমু, বুনিয়া এরপরে তুরা পানি দিলেইমু। তো ওই যাব পরে আপনারা ধনিয়া দিলেই বা ধনিয়া দিয়া জাল দিবা, দিয়া বুনি লইবা। এখন ফাইনালি হয়ে গেছে, এখন নামাইলেইমু। ওরকম হয়ে গেলে বুনা বুনা ফাইনালি তখন জাল অফ করে লিবাই, এরপরে খাই লিবাই। এখন ফাইনালি খাওয়া হয়ে যাব। লই লিছি প্লেট ভাত, খাইবা আর মালাল বানাইয়া খাইবা সবে।